ফজরের নামাজের পরে একটি দোয়া 3 বার পড়ুন, 4টি বড় বড় রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানিয়ে দিয়েছেন। তাবরানী শরীফের ভিতরে এসেছে যে বড় বড় 4টি রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। তার ভিতরে 1 নাম্বার হচ্ছে আপনার ব্রেন নষ্ট হবে না, 2 নাম্বার হচ্ছে তার চেহারা নষ্ট হবে না, এবং 3 নাম্বার হচ্ছে আপনার চোখের জ্যোতি কমবে না, চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না, এবং 4 নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যায় অনেক সময়, এই শরীরে দুর্বলতা থাকবে না। এজন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন। বিসমিল্লাহিল আযীম ওয়া বিহামদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মাত্র 3 বার পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় রোগ থেকে আপনাকে